হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একে মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। একে মিডিয়া ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওতে থাকছে ঘুঘু ও শালিক পাখি ধরার ফাঁদ তৈরি করার ছোট্ট একটি ভিডিও। আর এই ভিডিওটি বানানোর কারণ হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার কমেন্ট করে এই ভিডিওটি বানাতে বলেছিলেন, তাই আজ এই ভিডিওটি বানালাম। আশা করি এই ভিডিও দেখে আমরা পাখি ধরার ফাঁদ কিভাবে তৈরি করা হয় এই সম্পর্কে একটু হলেও ধারণা পাবো। পাখি শিকারের এই ফাঁদটি বানানোর জন্য শুধুমাত্র 3টি উপাদান লাগে। সেগুলো হচ্ছে লাইলন সুতা বা প্লাস্টিকের সুতা, কাপড় সেলাই করা সুতা আর বাঁশের তৈরি কাঠি। এই 3টি উপাদান দিয়ে আমরা খুব সহজেই ফাঁদটি বানাতে পারি। ফাঁদটি বানানোর জন্য প্রথমে বাঁশের কাঠির সাথে প্লাস্টিকের সুতোটাকে শক্ত করে বাঁধতে হয়। এভাবে অনেকগুলো কাঠি তৈরি করতে হয়। এভাবে 50টি কাঠি দিয়ে একটি ফাঁদ তৈরি করা হয়। তবে এই ফাঁদটি এখনও পুরোপুরি তৈরি হয়নি। ফাঁদটি তৈরি করার বাকি অংশ আমি পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। এই পরবর্তী ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।